हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय यूट्यूब चैनल रैजलो। आगे तुम्हारे अनेक अनेक भालोबाशा, अनेक स्वागत जानाई आज वीडियो शुरू कर। गुड मॉर्निंग सबाई के, एखन बजे 11:00। तुम्हारा स्नान टन हो गए, छादे एसम, कटा जामा कपड़ छो शुकोते दिए गलम। प्रचंड ठंडा लगे, एकटू रोदे दाड़िए निल, बस आर भलो लगे। चुलटाओ शुकिए गए, भिजे गेलो चुलटा पुरो, आो बस ठंडाटा लागल। और नीचे तो रोद टोद किच्छू नहीं, चुलटाओ शुकिए गल। एवे जाब पुजो करते, आज के पुजो टूजो किच्छू है। तो माँ ओदी के रान्ना बानना कर, आज के हे पापा पापा ना पार्शे कि एने से हमें ठीक सुनी। तो जैक ओ सब हे माछ हे और हे मेथी शाक भाजा, यही हे रान्ना। और शान्टुर चिकेन है, बाबा एखो शान्टुर चिकेन आने आनले बलार दिखे करब एकटूखानी। और हे चिमनीटा नहीं चुलटाओ आचड़े निल, प्रचंड चूल उठे। तो एक छादे आचड़े निलम, तेल घरे भर्ती हलो ना चुलटा। और एक जामा कपड़गुलो उल्टो फल्टो दी, जामाटा एत नोरा कि लागल भगवान ही जाने। ये देखते पूरा नोरा नोरा हो गए जामाटा। आगे जानलाम जामाटा काचतम ही ना, एके सबान जले दित, कल के एकटूखानी पड़े एत नोरा हार कथा नये, कि हलो बुझते ना। तो जैक जामाटा नहीं जाब नीचे, एकटूखानी शुकिए जा, केचे दिए जख ना धुले तो बिच्छिरी गंध हो जाए, शुकिए जा मेशिने दिए देव रे। और एखे टुकी टाकी जो जामा कपड़ छो सब केचे दिए धुए दिए काच ही नहीं, सबान जले एकटूखानी हल्का कर धुए। तो नाइटी सकाल बेला पड़े वोज एक रोदे दिए दिल, आकाश कल के गेंजी पड़े एक रोदे दिए दिए, यूर का नहीं जस्ट रोदे दिए एक गरम हो जा। तो चलो बेलार दिखे खे दे, जो दोपुरे नाम तक जामा कपड़गुल्लो तुले चले जाब, तुकिए जाए। और शान्टू जामाटा एक बारे छादे एस, शान्टू नीचे गे गरमे दाड़ाते शान्टू दिए जामाटा पड़े गेंजीटा धुए मेले दिल नीचे गे ए गए एक गेंजी पड़िए देव काचा। एक जमा ना एक दिन ही पड़ाई ओके, सब समय पड़े थकले बाच्चा मानस तो बिच्छी लागे, मैंने हमारा जे रखम जाना चेन्ज करी ओके सरकम ही चेन्ज करार चेष्टा कर। चलो नीचे चलो जमा पड़े नेमे हमार जो दाड़ी आखने, आर नाम तब बाबार नाम। चल चल तो बंधुरा एखन बजे 11:45, छाद थेके अनेकक्षण चले एसेछि, एसे एदिके पुजो हये गेछे आर एदिके जानलागुलो दिए दिएछि। प्रचंड परिमाणे मशा ढुके गेछे घरेते, एर मध्ये एत ताड़ाताड़ि जानला दिए दिते कारुर इच्छा करे बोलो तो, किन्तु ए शीतकालटाय किछु करार नेइ, घरे तो आलोर माने रोदेर कोनो ब्यापार नेइ, आर उल्टे उपरंत मशा ढुके जाए। तो जाइ होक एकटू आलो बातासेर दरकार आछे, तो ए जानलागुलो खोला आछे। एगुलो शोवार आगे आगे माने ओई डेट एकटार दिके खेते जाए, तखन दिए धूप जालिए अल आउट जालिए दिए आर जाब, एई प्लान आछे। तारपर देखा जाक कि हय। आर एई तो शान्टुके जामा पड़िए दिएछि, छाद थेके नेमे एसेछे, तो जामा पड़ानो थाक। आर হচ্ছে সন্ধ্যাবেলার দিকে হাইনেকটা পরিয়ে দেব, এখন থেকে হাইনেক পরিয়ে দিলে কি হবে, গাটা গরম থাকলে পেট গরম হয়ে যাওয়ার ভয় থাকে। আর ওর তো এখন স্নানও করছে না, গাটা জাস্ট মুছিয়ে দিচ্ছে হালকা হালকা করে, এই তো। তো চলো এখন মা রান্না বান্না হয়ে গেছে ওদিকে, আর শান্টুর ঝোলটা করতে লাগবে, এখনো বাবা নিয়ে আসেনি, শান্টুর ঝোলটা করব নিয়ে আসলে। আর হচ্ছে ওই বাইরের ওর বাচ্চাগুলোকে খেতে দেয় বাবা, ওই জন্য ভাত করতে লাগবে একটুখানি, প্রেশার কুকারেই করব। তো ভাতটা বসিয়ে দেবো, শান্টু ঝোলটা হলে তারপর ওই প্রেশার কুকারেই ভাতটা বসিয়ে দেবো, এই দুটো জিনিস আমাকে করতে লাগবে। আর রিপোর্টও চলে এসেছে সকাল সকাল, বাবা গিয়ে নিয়ে চলে এসেছে। আমার তো মনে হচ্ছে মোটামুটি রিপোর্ট ঠিকই আছে, তারপর আবার ডাক্তার দেখাবো। আজকে আড়াইটার থেকে আড়াইটার সময় যেতে বলেছে, আর একবার ফোন করে নিতে বলেছে, কারণ ডাক্তার অনেক সময় দেরি করে আসে, আর আমার সেই নাম 22 নম্বরে, তো অনেকটাই দেরি। তো একবার ফোন করে নেব দুটোর দিকে, তারপরে দেখবো কোনে কত নাম্বার চলছে সেই দেখে যাব, কারণ দুপুরের টাইমটায় আমার খুব অসুবিধা যাওয়া।
হচ্ছে শান্তু একটুখানি শোয়, আর ওই টাইমটা আমি না থাকলে শান্তু একদমই শুতে চায় না। এই আমি শোবো, ঘরে জানলা টানলা সব দিয়ে দেবো, জানলা দরজা অন্ধকার করে শোবো ওর সাথে, তবে ও একটুখানি ভালো মতো ঘুমায়। তো আমি বেরিয়ে গেলে ওর ঘুমটাও দুপুরে হবে না, আর ঘুমটা দুপুরে না হলেই শরীরটা খারাপ হবে, ওই জন্য ফোন করে নেবো, যখন যেতে বলবে তখন যেতে হবে। আর বাবা থাকবে, যদিও দুপুরের টাইমটা আমার সাথে ছাড়া একদম শুতে চায় না, ওর মানে অভ্যাস হয়ে গেছে আর কি। তো যাই হোক, দেখা যাক কী হয়, তারপরে শান্তু একটুখানি ম্যানেজ করে নেবে আজকের দিনটা, ঠিক আছে? আজকের দিনটা শান্তু মাওর জন্য, মাউটার জন্য একটুখানি ম্যানেজ করে নিতে পারবে, বড় হয়ে গেছে তো, আমার ছেলে তো বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, যত বড় হচ্ছে আমাকে ছাড়াও নড়তে পারছে না, স্নান করতে যাবো তারও উপায় নেই, বাথরুমের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজা ঠেলবে, এই তো। আর 15 তারিখ আমাদের ফ্ল্যাট রেজিস্ট্রি আছে, তো যেতে হবে আমাকে, আকাশকে তাই বলছিলাম, আমি না গেলে হবে না, আকাশ বললো না যেতেই লাগবে, তো 15 তারিখে আবার রেজিস্ট্রিটা হয়ে গেলে একদম নিশ্চিন্ত। তো যাই হোক, 15 তারিখ হয়েই তো আসলো, শুক্রবার, আজকে হচ্ছে বুধবার, মাঝার একটা দিন, তো চলো এখন আর কিছু কাজ বাজ নেই, কাজ বাজ আর কী করলাম, ওই কটা জামা কাপড় ধুয়ে মেলেছি ছাদেতে, আর এরম টুকটাক কাজ আর কি, বিছানাটা আরেকবার ঝাড়লাম, বিছানাটা মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো, তো বিছানাটা ঝাড়লাম, সোফাটা ঝাড়া হয়নি, সেই সকালেই ঝেড়েছিলাম, তো এই তো টুকিটা কি কাজ। যতক্ষণ না ডাক্তারকে আমি রিপোর্টটা দেখাতে পারছি না, ততক্ষণ একটা মন থেকে শান্তি যেটা সেটা পাচ্ছি না, মানে আমি রিপোর্টটা দেখে মোটামুটি বুঝতে পারছি হয় মানে ভালো আছে মোটামুটি রিপোর্ট, কিন্তু ডাক্তার যতক্ষণ আমি দেখাতে পারছি ততক্ষণ শান্তি পাচ্ছি না, মনের ভেতর একটা মানে সেই পিন ফোটানোর মতো খচখচ খচখচ চলতেই থাকছে। তো দেখা যাক ডাক্তার কী বলে, তোমাদের সাথে সবই শেয়ার করবো, ডাক্তারটা দেখিয়ে আসি তারপরে, এই তো আবার তোমাদের সাথে বিকেলে কথা হবে, ঠিক আছে? এখন আর কথা হবে না, আজকে মানে ভালো লাগছে না আর কি, একটা টেনশন মানুষের মানে মনের মধ্যে কাজ করলে দেখবে কোনো কিছুতেই মানে সেরকম মানে মন বসে না, সেই রকম আজকে ব্লগটাতেও হচ্ছে, মানে মন দিতে পারছি না, মন থেকে চাইছে না ব্লগ করি ব্লগ করি এরকম, তো দেখা যাক কতদূর কী হয়। কী হয়েছে? তো যাই হোক, বাবা আবার মাংস নিয়ে এসেছে, দেখি মাকে জিজ্ঞাসা করি যদি আজকে করতে লাগে তো মাংসটা করি, গিয়ে কেটে কাটতে করতে হবে, এটাই সমস্যা, তো মা ধুক মাংসটা, ততক্ষণ দেখি কি করা যায়, আবার দুটোর সময় ডাক্তার না সেটাই চাপের আজকে, না তো মাংসটা খেতে খুব ইচ্ছা করছে, তো দেখি যাই ওপরে কি হয়। কি হয় দেখি।
এই যে রান্না বান্না কমপ্লিট, টেবিল পরিষ্কার করে মুছে নিয়েছি, আর এদিকে ওই বাইরের বাচ্চাগুলোর জন্য ভাত হয়ে গেছে, এইদিকে বাইরের বাচ্চাগুলো এটা হচ্ছে মাংস স্যুপ বলতে পারো। তো যাই হোক, এইদিকে দেখো একদম লাল লাল চিকেনের ঝোল করে নিয়েছি আর ধনে পাতা ছিটিয়ে দিয়েছি উপর থেকে, দারুণ হয়েছে আজ মাংসটা। আর এই যে পাবদা মাছের ঝাল, এটা মা করেছে, মা করেই রেখেছিল সকালবেলা। তো রান্না বান্না কমপ্লিট। তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দেখালাম, আর জামাটা চেঞ্জ করে নিলাম রান্না বান্নার পর, না ওই জামা কাপড় পরে থাকতে ইচ্ছে করে না, গা দিয়ে একটা এমন মশলাপাতির গন্ধ বেরো, ওই জন্য জামাটা চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এই যে ধুয়ে দিয়ে গেলাম, এখানে শুকিয়ে যাবে, এখনো কিছু কিছু জামা কাপড় রয়েছে ভিজে, যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়েছি, চলে নিয়েছি যা। তো বন্ধুরা, এখন বাজে 2:15। তো ফোন করেছিলাম ক্লিনিকে, তো বললো যে হচ্ছে 10-15 মিনিটের মধ্যে যেতে। তো আমি রেডি হয়ে গেছি, মা ওইদিকে রেডি হচ্ছে, হলেই বেরিয়ে যাব। তো ঠাকুর ঠাকুর করে ডাক্তারটা দেখিয়ে আসতে পারলে বাঁচি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো, আবার তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে, এখন আর কথা বলতে পারছি না, টেনশন হচ্ছে কি বলবে না বলবে। ডাক্তার মানে একটা টেনশনের জিনিস, একদম ভালো লাগে না আমার ডাক্তার দেখাতে, কিন্তু এই নিজের শরীরের জন্য তো দেখাতেই লাগবে, ডাক্তার ছাড়া উপায় নেই। যাই হোক, শান্তু ঘরে তো শুয়ে রয়েছে, আর বাবাকে বলে যাব, মাঝে মাঝে এসে একটুখানি পাশে ঘরেই বাবা রয়েছে, বাবা এসে ঘরে সুখ না, তো মাঝে মাঝে একটু দেখে গেলেও হবে। তো আমরা চলে আসবো, রিপোর্ট দেখাতে বেশিক্ষণ লাগবে না যদিও, তো যেতে আসতে যতটা টাইম আর কি। তো যাই হোক, এসে তারপরে শোবো, শুতেও পারলাম না, বিছানায় পিঠে খাইনি, খেয়ে দিয়ে নামলাম, বাবা রাস্তা দিয়ে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য খেতেও খেয়ে দিয়ে নামতেও টাইম লাগলো। এখানে অলআউটটা জ্বালিয়ে দিয়েছি, শান্তু থাকবে, মশা টোসা কামড়াবে, তো অলআউটটা জ্বলুক, 3:30-এর মধ্যে আই হোপ চলে আসতে পারবো। এসে আমিও শোবো, দুপুরে একটু না শুলে না প্রচণ্ড মাথার যন্ত্রণা দেয়, দুপুরে কোথাও আমার বেরোতে বিরক্ত লাগে। জোয়ান খেয়ে নিয়েছে একটু, চলো তারপরে দেখাচ্ছ। গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হচ্ছে, কফি করে নিয়েছি, র চা করে নিয়েছি আমার জন্য, কফিটা বাবার জন্য, এখানে শান্তির জন্য ওটস। তো চলো খেয়ে নিয়ে আগে, তারপরে কথা হচ্ছে। গুড ইভিনিং, তো দেখলে চা কফি সব করে নিয়ে এসেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আমি ভিডিওটা এডিট করছি। এই যে এত ঠান্ডা লাগছে, আমি এই এটা পরলাম, উলিকটের নাইটিটা আর কি, আর এখানে পাটা কম্বলের মধ্যে ঢুকিয়ে বসে বসে এডিট করছি। তো যাই হোক, বলি ডাক্তার দেখিয়ে আসলাম, তোমরাও টেনশন করবে কি বললো না বললো। তো ডাক্তার দেখিয়ে আসলাম, ডাক্তার আর একটা টেস্ট দিয়েছে, আল্ট্রাসোনোগ্রাফি, তো ওটা করিয়ে আবার সামনে সপ্তাহ বুধবার, তো বুধবার করে এখানে ডাক্তার বসে, তো আবার সামনে সপ্তাহের মধ্যে টেস্টটা করিয়ে নিতে হবে, বুধবার দিন ডাক্তারটা দেখাতে লাগবে, টেস্টের রিপোর্ট দেখে তারপরে ডাক্তারবাবু ওষুধ দিতে পারবে বললো। মানে 2 রিপোর্ট ঠিকঠাক আছে, আর একটা একটুখানি বেশি আছে, ওই জন্যই মানে সিস্টের ওটা আর কি, তো ওই জন্যই আর কি রিপোর্টটা করাতে লাগবে, আল্ট্রাসোনোগ্রাফিটা, ওই জন্যই টেনশানে আছে একটু, আর বাড়ির লোকও একটু টেনশানে আছে। তো যাই হোক, দেখা যাক কতদূর কি হয়, তোমাদের সব কিছু আপডেট দেবো, যা হবে না হবে। তো চলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখাচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, লাভ ইউ অল, আবার কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, টাটা। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করে যেও একটু, খুব ভালো লাগবে, তোমাদের কমেন্ট পেলে আমি মনে অনেকটা জোর পাই, তো প্লিজ একটু কমেন্ট করে যাও, টাটা।